আসসালামু আলাইকুম। আমরা আমাদের পেজ থেকে সাধারণত বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি, কম্প্যারিজন দিয়ে থাকি। আজকের পোস্টটা একটু ভিন্ন। আমরা আজকে একটা সোশ্যাল অ্যাওয়ারনেস বিল্ডিং কাজ করছি এই পোস্টের মাধ্যমে। এয়ার কন্ডিশনার ধীরে ধীরে খুবই জনপ্রিয় হয়ে উঠছে বাংলাদেশে। এই সামারে একসময় এয়ার কন্ডিশনারকে বলা হতো লাক্সারি, বাট এটা নেসেসিটি হয়ে গেছে। এবং এয়ার কন্ডিশনার ইনস্টলেশনও একটা খুব ক্রিটিক্যাল প্রসেস। আমরা যদি দেখি একটা এয়ার কন্ডিশনার প্রোডাক্টের দুইটা পার্ট থাকে মেইনলি, ইনডোর অ্যান্ড আউটডোর। ইনডোর ঘরের ভিতরে থাকে, ইস্যু না, বাট আউটডোরটা আমরা দেখা যায় যদি আমরা বারান্দায় প্লেস করি তখন এটা সিম্পল, বারান্দায় প্লেস করাটা অত কমপ্লিকেটেড কিছু না। বাট বেশিরভাগ ক্ষেত্রে এটা বাসার বাইরে একটা ফলস অ্যাঙ্গেল বা একটা বেস ক্রিয়েট করে সেট আপ করা হয়। এখন যেসব বাসা একতলা বা নিচতলা সেসব ক্ষেত্রে ইটস সিম্পল, বাট যখন 3 তলা 4 তলা 10 তলা উপরে হয় তখন ইনস্টলেশন প্রসেসটা এত সিম্পলিফাইড থাকে না। আপনার বাইরে থেকে একটা ইনডোর ইউনিট বসানো, ইনস্টল করা, এটা অনেক ক্ষেত্রে চ্যালেঞ্জিং। এছাড়াও রিসেন্টলি দুইটা ইনসিডেন্ট আমাদের নজরে আসে। একটা হলো একজন এয়ার কন্ডিশনার ইনস্টলার ঈদের সময় সে ইনস্টল করতে গিয়ে ইনডোর ইউনিট সহ সে পড়ে গিয়েছে এবং খুবই বাজেভাবে ইনজুরি হয়। উনি ইটস বিন 2 or 3 months, এখন উনি হসপিটালাইজ। এবং কিছুদিন আগে আমরা একটা খবর শুনলাম যেখানে একজন ইনস্টলার সিমিলার প্রসেস ইনস্টল করতে গিয়ে উনি মারা যান। স্বাভাবিকভাবেই যখন এই ধরনের ইনসিডেন্ট হয় আমাদের নজর কর্তৃপক্ষের দিকে যায়। বাট আমরা আমাদের এন্ডের যেই শর্ট সার্ভে বা চেক করলাম এটাতে দেখলাম যে না, অ্যাকচুয়ালি এটা মেইনলি ইনস্টলারের ওভার কনফিডেন্স বলা যায়, বা সিরিয়াসনেসের অভাব, বা এটার রিস্কটা বুঝতে না পারার সিচুয়েশন, এসব কারণেই দেখা যাচ্ছে ইনসিডেন্টগুলো হচ্ছে। এই ব্যাপারে আরো বিস্তারিত আমরা আলোচনা করব। সো আমি রিকোয়েস্ট করব অপুকে এখানে আসার জন্য। অপু একজন এয়ার কন্ডিশনার সেলস এক্সপার্ট, সো ওর সাথে আলোচনা করলে আমরা সিচুয়েশনটা একটু ডিটেল বুঝতে পারবো। অপু প্লিজ। কেমন আছো অপু? আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, তো যেটা বলতেছিলেন ভাইয়া, জি হ্যাঁ। এসির প্রবলেম যেটা, যারা হচ্ছে ওভার ইয়াটা থাকে, কনফিডেন্স থাকে। তো আপনি যেটা বললেন যে ভাই ইনডোর আর আউটডোর থাকে এসির পার্টে। তো আউটডোরটা একটু রিস্ক থাকে। সাধারণত ওরা কি করে, আপনার একটা বাসার ছাদে যে দেন হচ্ছে যে ওইখান থেকে ওরা আউটডোরকে রশি দিয়ে বাঁধে। দেন হচ্ছে ওরা হচ্ছে ফার্স্টে হচ্ছে রশিটাকে ওকে ওর সেফটি হিসেবে বাঁধবে, এবং একটা বেল থাকে ওদের কাছে, সেই বেলটা হচ্ছে রশির সাথে ওরা অ্যাডজাস্ট করে রাখে। তো তারপর হচ্ছে ওরা কি করে, ফার্স্টে ওরা রশি দিয়ে ঝুলে নামবে এবং উপরে একটা জায়গার সাথে ওরা রশি বাঁধতেও পারে। আবার যাদের হচ্ছে ওভার কনফিডেন্স থাকে ওরা আবার কি করে, ধরে রাখে। সো আমি একটু প্রসেসটা সামারাইজ করি। সো দুইজন লোক ছাদে যায়। হ্যাঁ, দুইজন ছাদে যাচ্ছে। একজন দড়িটা হোল্ড করে, হ্যাঁ, আরেকজন তার কোমরে বাঁধে দড়িটা, বেঁধে সে নিচে যায়। ফার্স্টে সে নিচে, সে নিচে গেল। শুধু সে নিচে। আচ্ছা, এরপরে তারপর হচ্ছে আপনার সে প্রথমে যেহেতু একটা বেস ক্রিয়েট করে রাখে, অ্যাঙ্গেলটার উপরে আউটডোরটা বসবে। তো আউটডোর ইউনিটটা যখন বসা হয় ওটা আউটডোর ইউনিটটা কিভাবে আসে নিচে? এটা ওরা রশি থেকে ওরা আপনাকে বেঁধে, রশিটাকে বাঁধবে প্রথমে, আউটডোরটা বেঁধে, তারপরে যে উপরে থাকবে সে হচ্ছে এটাকে ঝুলিয়ে নামাবে। তার মানে তিনজন, মানে একজন রশি ধরবে, একজন নিচে থাকবে, আর একজন মানে পুরোটাই ম্যানুয়ালি হবে। একজন মনে করো তাহলে আউটডোর ইউনিটটা সে প্রথমে একজন ঝুলবে, আর দুইজন হচ্ছে উপরতে দেখাচ্ছে আউটডোর, একজন হচ্ছে ওকে রশি ধরে রাখে, আরেকজন হচ্ছে আউটডোরটাকে বেঁধে ওর কাছে নিচে নামানো হয়। ওকে, আর এটাতে হচ্ছে প্রথমে ওদেরকে অ্যাঙ্গেলটাকে লাগাতে হচ্ছে ড্রিল মেশিন করে, তারপর হচ্ছে অ্যাঙ্গেলটা বসিয়ে দিচ্ছে ওরা ওয়ালের মধ্যে। তারপর হচ্ছে ওরা আপনার আউটডোরকে রশি দিয়ে বাঁধবে। বাঁধার পর তারপর হচ্ছে ওরা কি করে, আপনার আউটডোর ইউনিটের উপরে বসবে অথবা অ্যাঙ্গেলের উপরে একটা যে ওয়েটটা নেয়, দড়ি দিয়ে নিচে আসলো, তারপরে সে আউটডোরটা অ্যাঙ্গেলের উপরে বসাবে। ও আচ্ছা, সে তো তাহলে কাইন্ড একটু ঝুলে থাকবে। হ্যাঁ, ঝুলেই থাকে, কারণ অ্যাঙ্গেলের উপর তো সে বসতে পারতেছে না। সব ছাদের মধ্যে দেখা যাচ্ছে যে আবার একটা থাকে যে আপনার ফলস সিলিংটা থাকে, না সরি রেইন, মানে হ্যাঁ, জানলার উপরে মানে বৃষ্টির ইয়া করার জন্য। কিছু কিছু বাসা থাকে, আবার কিছু কিছু থাকে না। আচ্ছা, যেটাতে থাকে ওদেরকে ওইটাতে ঝুলতে হচ্ছে না, রিস্কটা একটু কম, দাঁড়িয়ে থাকতে পারছে। আর যেগুলো তো এটা না থাকে ওরা পুরোটাই ঝুলে আর কি ইউজ করতে হচ্ছে। তুমি এক্সপার্ট, আমাকে যদি একটু বলো, লাইক মডার্ন যে বিল্ডিং গুলো হচ্ছে, ধরো বসুন্ধরা এরিয়া যদি বলি, ওখানে মডার্ন বিল্ডিং, তো ওগুলাতে কি এই লাইক বৃষ্টির এই জিনিসটা থাকে না? থাকে, অনেক সময় থাকে, কিন্তু বেশিরভাগই দেখাচ্ছে ওরা একটু ভিতরে থাকে। এখনকার যে বিল্ডিং গুলা হচ্ছে, ওদের ইনডোরের জন্য আলাদাভাবে একটা
ইয়া থাকে, বেস ক্রিয়েট করা থাকে, ওর মধ্যে ভিতরে ঢুকানো হয়। আচ্ছা, কিন্তু রিস্ক হয়ে যায় যে ওদেরকে ঝুলে কাজ করতে পুরো কাজটা হচ্ছে। ঝুলেই হ্যাঁ, করতে হচ্ছে। কারণ কিছু কিছু বাসা হচ্ছে যে আপনার বারান্দার গ্রিলটা কাটা থাকে, হুম ওটা আবার লক থাকে, হুম ওইখান থেকে আউটডোর পাঠালে ওইটা একদম রিস্কটা কম থাকে। আচ্ছা। আর রিস্কটা বেশি হয় কারণ এখন বারান্দায় তো অনেকে রাখতে চায় না, অনেকে দেখা যায় হ্যাঁ, অ্যাস্থেটিক্স বারান্দায় এরও ইউজ ব্যাপার করে না। থাকে, সে বলে যে আমি এখানে গাছ রাখবো বা কাপড় চোপড় শুকাবো, so অনেকে রাখতেও চায় না, রাইট? হ্যাঁ, রাখতে চাচ্ছে না, কিন্তু বারান্দায় ইউজ না করলেও হবে, যেহেতু আমরা আউটডোরটা বাইরে দিচ্ছি। ও আচ্ছা আচ্ছা কিন্তু আচ্ছা বাসার জন্য যদি গ্রিলটা যদি বারান্দার কেটে রাখা হয়, আচ্ছা দেখা যাচ্ছে লক সিস্টেম করে রেখে দিল, আচ্ছা। তাহলে ওরা হচ্ছে নেমে কাজ করতে পারতেছে। ও, আর আউটডোর ওই ফ্লোর থেকেই বাইরে দিতে পারতেছে। বুঝতে পারছি, মানে সে বারান্দায় বসে তখন কাজটা করতে হ্যাঁ, পারতেছে। বারান্দা থেকে কাজ করতে পারতেছে, তাহলে Okay. রিস্কটা অনেক কম থাকে। তাহলে মানে যদি যারা বিল্ডিং বানাচ্ছে, ডেভেলপার কোম্পানি, তারা যদি একটা গ্রিল ডিউরিং সেটআপ, ডিউরিং কনস্ট্রাকশন একটা তালা সিস্টেম একটা গ্রিল যদি কেটে রাখে, তখন এটা মানে রিস্কটা কিছুটা কম অনেক হয়। কম থাকবে। আচ্ছা, আর এগেইন ওই অ্যাস্থেটিক্স, ওই কাটা জিনিসটা থাকবে, হ্যাঁ। দেখা যাবে না একটা লকের মতো। না, ওরকম থাকে না, দেখা যাচ্ছে গ্রিলটা লক সিস্টেম না করে জাস্ট একটা হ্যাং করে দিলে ও ওইখানে আচ্ছা লক আচ্ছা, করা অত যাচ্ছে। বোঝা যায় না। অত বোঝা যাচ্ছে না। আচ্ছা, তার মানে দেখতে অত খারাপ লাগবে না। না, ওইটা Okay. বোঝাই যাবে না, Got it, got বাসার it. মধ্যে থাকবে। আর যদি যেই বাসার মধ্যে হচ্ছে আমাদের এসির সার্ভিসের লোকটা যাচ্ছে, আচ্ছা। অথবা এসি যাদের সার্ভিসের লোকটা যাচ্ছে, ওদেরকে যদি যেই বাসার মেম্বাররা যাদের বাসায় ইউজ করবে, তারা যদি একটু দেখে যে ওদেরকে একটু হেল্প করতে পারে, গাইড করতে পারে, অথবা সেফটি বেল্টটা নিয়েছে কিনা সেটাও একটু দেখতে পারলে, এটা ওদের জন্য একটু আচ্ছা। ভালো হয়। তাহলে আমি পুরো আরো একটু সামারাইজ করি। সো একজন ধরলো রশি, একজন নিচে গেল, আর আউটডোর ইউনিটটাও একজন নিচে দিল, জি। সে সেট আপ করলো। এখন পুরো প্রসেসটা ম্যানুয়াল, জি, পুরোটাই মেনু। পুরোটাই ম্যানুয়াল। তাহলে এখানে সেফটি মেজার বলতে, সে যে দড়িটা বাঁধা আছে আর দড়ির সাথে সে যদি একটা লক রাখে, হ্যাঁ, ইন দ্যাট কেস ইট উইল ওয়ার্ক এজ এ সেফটি জি। মেজার। তো তবু লাইক ধরো যেটা আমরা বললাম যে যারা ইনস্টল করে তাদের দেখা যায় শিক্ষাগত যোগ্যতা অত বেশি থাকে না, কনফিডেন্স মানে এই বিপদটা বা এই কতটুকু রিস্কি জিনিসটা এটা বোঝার সবার ক্ষমতা থাকে না। সো ফ্রম লাইক আমার তোমার মতো, আমাদের মতো ধরো যাদের বাসায় এসি সেট আপ করা হয়, অফকোর্স কোম্পানি এন্ড থেকে তো আমরা জানি, কোম্পানি এন্ড থেকে স্ট্রংলি ইনস্ট্রাকশন করা হয় যে যেন সেফটি বেল্ট, অল টাইপ অফ সেফটি মেজার নেওয়া হয়। বাট ফ্রম কাস্টমার্স পয়েন্ট অফ ভিউ আমরা কি করতে পারি যাতে, বা কি কোন পার্টটা এমফেসিস করতে পারি যাতে এই অ্যাক্সিডেন্টটা কম হয়? আচ্ছা, অ্যাক্সিডেন্ট কম হওয়ার মেন ইয়াটা হচ্ছে যে ওরা যে সেফটি বেল্টটা ইউজ করতেছে, হুম। যারা হচ্ছে দেখাচ্ছে রেগুলার এসি ফিটিং করতেছে, ওরা কি করে তাড়াহুড়ার জন্য জাস্ট একটু রশিটা একদিনে বেঁধে, 5টা করতে হবে, 10টা হ্যাঁ, করতে হবে, এই জন্য অত তখন ওরা হচ্ছে ওভার কনফিডেন্স হয়ে যায়, তখন হচ্ছে ওরা জাস্ট একটা নর্মালি একটা সেফটি রশিটা বেঁধে ওরা নেমে পড়ে। ওই লকটা মানে Lock, ডাবল সেফটি হ্যাঁ, ইউজ করে না। use করে না। আচ্ছা আচ্ছা। তো যে যখন কাস্টমারদের বাসা যখন যায় ওরা, তখন যদি কাস্টমার ওকে সাজেস্ট করে, কারণ ওদের কাছে থাকবে বিলটা, হ্যাঁ, সব কোম্পানি তো প্রোভাইড করে। দিয়ে দেয়, তো ওদের কাছে বেলটা থাকবে, ওনারা যদি একটু সাজেস্ট করে, দেখবে যে ওরা এটা ইউজ করতেছে কিনা, এবং ছাদে যখন ওরা আউটডোর নামাচ্ছে অথবা ওই যে ছেলেটা নামতেছে, ওদের যদি ছাদের মধ্যে একটা স্পেস দিয়ে দেয় যে ওদের বাধার আর কি, তাহলে ওদের রিস্কটা অনেক কম থাকবে আর কি। ছাদের স্পেস বলতে, ও আচ্ছা, হ্যাঁ, মানে সে ধরার যে- পাশাপাশি কোথাও যদি টাই হ্যাঁ। এডিশনাল একটা ডাবল সেফটি, double ম্যানুয়াল প্লাস একটা কিছু। আচ্ছা, ওকে। এভাবে হলে ওনাদের জন্য অনেক ভালো হয়, যারা কাজ করতেছে, মানে দুর্ঘটনা আর হয় না আর কি, এরকম যদি সেফটি ভাবে ইউজ করা হয়। আর কাস্টমাররা যদি একটু দেখে রাখে, তাহলে আর একটু সুবিধা হবে ওদের জন্য আর কি। সো মানে আমরা আফটার ডিসকাসিং উইথ অপু, থ্যাংক ইউ মাচ অপু, অনেক কিছু জানলাম, আমরা শিখলাম। সো কাস্টমারের পয়েন্ট অফ ভিউ থেকে যেটা আমরা এনকারেজ করবো অর রিকোয়েস্ট করবো আপনাদের, যে একজন আপনাদের বাসায় যখন এসি সেট আপ করা হবে, কাইন্ডলি এই চেক পয়েন্ট গুলা দেখবেন যে সে যেন ডাবল সেফটি বেল্টটা ইউজ করে। ছাদে যদি ম্যানুয়াল হোল্ডিং এর পাশাপাশি যদি কোথাও টাই করার জায়গা থাকে দড়িটা, ইন দ্যাট কেস তখন ম্যানুয়ালের পাশে মানে লাইক দুইটা সেফটি পয়েন্ট থাকে, একজন ম্যানুয়ালি হোল্ড করলো প্লাস কোথাও যদি বাধা থাকে, তো এই পার্টটা যদি আপনারা চেক করেন, ইন দ্যাট কেস খুবই ভালো হয়। এগেইন, এসি ইনস্টল করতে গিয়ে অ্যাক্সিডেন্ট, এটা খুবই রেয়ার কেস। আমি আমার অলমোস্ট টেন ইয়ার্স কনজিউমার ইলেকট্রনিক্স ক্যারিয়ারে খুব একটা শুনি না, এবারই মাত্র শুনলাম দুবারের ঘটনা। বাট এগেইন, এভরি লাইফ কাউন্টস অ্যান্ড এভরি লাইফ ম্যাটার্স। সো আমি আপনাদের এনকারেজ করবো অ্যান্ড রিকোয়েস্ট করবো যে এই পার্টগুলো কাইন্ডলি আপনারা চেক করবেন। থ্যাংক ইউ ভেরি মাচ।